এক সময়ের কথা, এক ঘন জঙ্গলের পাশে ছিল এক শান্ত ছোট্ট পুকুর। সেই পুকুরে থাকতো এক মিষ্টি স্বভাবের হাঁস। সে প্রতিদিন সকালে উঠে পুকুরে স্নান করত, জল ছিটিয়ে খেলা করত, আর বিকেলে বন থেকে ফলমূল এনে খেত। সে খুবই শান্তিপ্রিয় আর সবার সঙ্গে ভালো ব্যবহার করত। জঙ্গলের অন্যান্য প্রাণীরাও তাকে পছন্দ করত। তবে জঙ্গলের আরেক কোণে থাকতো এক চালাক ও ধূর্ত শিয়াল। সে সব সময় ভাবত কিভাবে কম পরিশ্রমে পেট ভরানো যায়, আর তাই সে সবসময় দুর্বল বা সরল প্রাণীদের ফাঁদে ফেলে তাদের খেয়ে ফেলত। একদিন দুপুরবেলা শিয়াল ঘুরতে ঘুরতে পুকুরের ধারে এল। সে হাঁসকে জলকেলি করতে দেখে ভাবল, আহা, এই হাঁসকে ধরতে পারলে বেশ জমে যাবে। রোজ রোজ হাঁটাহাঁটি করে খেতে ভালো লাগে না, বরং একটু চালাকি করে এই হাঁসটাকে ফাঁদে ফেলি। শিয়াল হাঁসের দিকে এগিয়ে গেল, মুখে মিষ্টি হাসি। বলল, প্রিয় হাঁস ভাই, তুমি সত্যিই চমৎকার। তোমার মতো সুন্দর পাখি আমি আগে কখনো দেখিনি। আর শুনেছি তুমি দারুণ গান গাও, আমাকে একটু শোনাবে কি? হাঁস একটু লজ্জা পেল। সে ভাবল, শিয়াল তো সাধারণত এমন ভালো ব্যবহার করে না, তবে যদি সত্যিই গান শুনতে চায় তাহলে একটু শুনিয়ে দিই। হাঁস গলা তুলে গান গাইতে লাগলো। পুকুরে জল ঠান্ডা ঠান্ডা, আমি হাঁস মিষ্টি ছন্দা, ভোরে উঠি সাঁতার কাটি, সবাই মিলে খুশি খাটি। শিয়াল একমনে গান শুনছে, কিন্তু মনে মনে অন্য কৌশল আটছে। সে আস্তে আস্তে সামনে এগোতে লাগলো, যেন সুযোগ পেলে ঝাঁপিয়ে পড়ে হাঁসকে ধরে ফেলতে পারে। হঠাৎ শিয়াল ঝাঁপ দিয়ে হাঁসকে ধরতে গেল, কিন্তু হাঁস তো একেবারে বোকা ছিল না। সে আগে থেকেই বুঝেছিল কিছু একটা গন্ডগোল আছে। গান গাইতে গাইতে সে শিয়ালের নজর, পা চলাচল সব খেয়াল রাখছিল। তাই শিয়াল ঝাঁপ দিতেই সে সঙ্গে সঙ্গে পাখা মেলে উড়ে গেল। শিয়ালের লাফ ব্যর্থ হলো, আর সে সোজা গিয়ে পড়ল পুকুরে, জলে ভিজে কাদায় গড়াগড়ি খেল। সারা শরীর কাদা আর জলমাখা হয়ে গেল। হাঁস তখন পুকুরের ওপাশে বসে হাসতে হাসতে বলল, শুনো শিয়াল ভাই, চালাকি সব সময় কাজ দেয় না। অন্যকে ফাঁকি দিতে গেলে অনেক সময় নিজেরই বিপদ হয়। শিয়াল লজ্জায় মাথা নিচু করে কাদায় বসে রইল। সে বুঝতে পারল, প্রতারণা করে সব সময় জেতা যায় না। সেদিন থেকে সে আর সহজে কাউকে ফাঁকি দেওয়ার চেষ্টা করেনি। নীতিকথা, এর থেকে বড় অন্যের সরলতাকে ব্যবহার করে নিজের লাভের চেষ্টা করা ঠিক নয়। চালাকির সাথে সততা না থাকলে সেই চালাকিও একদিন বিপদ ডেকে আনতে পারে।